হ্যালো বন্ধুরা, আশা করি সকলে খুব ভালো আছেন। তো বন্ধুরা, আজকে যে একটি ভিডিও কন্টেন্ট, তো এই ভিডিও কন্টেন্ট খুব একটি গুরুত্বপূর্ণ। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন যে এখানে একটি আমি টেবিল ফ্যান দেখাচ্ছি। তো ভিউয়ার্স, এই টেবিল ফ্যানটা কিন্তু খুব একটি পুরনো টেবিল ফ্যান। তো এই ফ্যানটিকে আমরা এখন রিপেয়ার করব। এটার কিন্তু কি সমস্যা আছে তা আমরা দেখতেছি। তো প্রথমে আমরা এখানে দেখতে পাচ্ছি যে এখানে যে বোর্ডের যে সুইচগুলো, এই সুইচগুলো কিন্তু একবারে অচল হয়ে গেছে। তো ভিউয়ার্স, এটা কিন্তু একটি অনেক পুরনো ফ্যান, টেবিল ফ্যান। তো ভিউয়ার্স, এই ফ্যানটিকে আমরা কিন্তু খুব সুন্দরভাবে রিপেয়ার করব। রিপেয়ার করার পর কিন্তু আমরা এটাকে ঠিক করব, কিন্তু এটা আমি ঠিক করেওছিলাম। তো বন্ধুরা, আপনাদেরকে আমি প্রথম থেকে খুব সুন্দরভাবে দেখাবো। তো বন্ধুরা দেখুন, এই মোটরটি কিন্তু এখানে জাম হয়ে গেছে। তো এই পাখাটি কিন্তু খুব রানিং হচ্ছে না। তো এটা কি কারণে হচ্ছে না, তো আমরা বুঝতে পারছি এটা কিন্তু জাম হয়ে গেছে। তো আমরা দেখতে পাচ্ছি সামনে পিছনে ফ্যানটি প্রায় ঠিকই আছে, খুব সুন্দর। তো বন্ধুরা, এরকম ফ্যান কিন্তু আপনারা হয়তো আপনার বাসা বাড়িতে যদি পড়ে থাকে, আপনি হয়তো ফেলে দিবেন অথবা আপনি অন্য ভাঙড়িওয়ালাকে দিয়ে দেবেন। তো এরকম ফ্যান কিন্তু রিপেয়ার করা কিন্তু খুবই সহজ। তো আপনি কিন্তু নিজেই করতে পারবেন আপনার বাসা বাড়িতে এই ফ্যানগুলো রিপেয়ার। তো বেশ, আমরা এবার এই ফ্যানটিকে খুলবো। আমরা যখন এই পেছনের অংশটি দেখতে পাচ্ছি, এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি 29/1/2017 সাল। তো বেশ, সেটা দেখতে পাচ্ছি আমরা এখানে একটা 5 বছরের একটি পুরনো টেবিল ফ্যান। তো এই ফ্যানটি কিন্তু আপনার বাসা বাড়িতে পড়ে থাকলে আপনারা কিন্তু এটা ফেলে দেবেন। তো আমরা এই ফ্যানটিকে এবার রিপেয়ার করবো। তো পিছনের অংশটি আমরা এখানে খুলবো। তো পিছনের অংশটি খোলার পর এখানে দেখতে পাচ্ছি আমরা 4টি নাট, এই 4টি নাটকেই কিন্তু আমরা খুলবো। তো ভিউয়ার্স, দেখতেই থাকুন আমাদের পুরো ভিডিওটি। তো ভিউয়ার্স, এটা যখন আমরা খুলতেছি তখন আমরা পিছনের অংশে দেখতে পাচ্ছি এখানে কিন্তু অনেকগুলো মাকড়সার জাল এবং অনেক কিছু ময়লা এখানে জমে গেছে। তো আমরা দেখতে পাচ্ছি এই যেখানে সুইচের মধ্যে কিন্তু অনেক কিছু ময়লা জমে গেছে এখানে, যার কারণে কিন্তু আমাদের সুইচগুলো জাম হয়ে গেছে। তো আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু আমাদের যে সুইচের যে কানেকশনটি আছে, সেই কানেকশনটি দেখতে পাচ্ছি আমরা একটি ফেজ তার ডাইরেক্ট কিন্তু আমাদের মোটরে চলে গেছে, আর একটি নিউট্রাল তারে কিন্তু আমাদের এখানে করা আছে আর কি, সুইচের কানেকশন করা আছে। তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছি আমরা সুইচের কানেকশনটি কি। তো ভিউয়ার্স, এটাকে আমরা যখন পুরোটাই খুলে ফেললাম, খোলার পরও দেখতে পাচ্ছি এখানে ভীষণ ময়লা। তো এই ময়লাগুলোকে আমরা কিন্তু পরিষ্কার করে নেব। তো ময়লাগুলো দেখতে পাচ্ছি আমরা এখানে আমাদের হাতেই কিন্তু বসছে, আর এটা কিন্তু দীর্ঘদিন যাবত পড়ে থাকার কারণে এরকম ময়লা এখানে জমে গেছে। তো ভিউয়ার্স, তো ফ্রেন্ডস, আমরা যখন দেখতে পাচ্ছি এখানে সিরিজ লাইন কানেকশন করে, তো সিরিজ লাইন কানেকশন করে কিন্তু আমরা যখন এখানে সুইচগুলোর মধ্যে লাইন দিচ্ছি, তো ঠিক তখনই কিন্তু আমাদের মোটরটা কিন্তু একটু ভম শব্দ করতেছে, আর এখানে কিন্তু সিরিজের বাতিটি সরাসরি জ্বলতেছে। কিন্তু প্রথম কানেকশনে কিন্তু আমাদের ভম করতেছে, আর পরবর্তী কানেকশনগুলো কিন্তু আমাদের এখানে ডাইরেক্ট হয়ে গেছে। তো এগুলোতে কোনো কানেকশন নেই। তো ভিউয়ার্স, আমরা কিন্তু সুইচিং সিস্টেমটি জাম হয়ে যাওয়ার কারণে ঠিক এরকম হয়ে গেছে। তো এখন আমরা যে মোটর যে পিছনের অংশটি, মাথার অংশটি, সেই মোটরটিকে আমরা এখন এখানে বাইর করব। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছি এখানে কিন্তু গুণা দিয়ে বাঁধা ছিল। আর ভিউয়ার্স, প্রথমে কিন্তু মোটরটি বাইর করার জন্য পিছনের যে এই একটি নাট, এই নাটটি খুললেই কিন্তু, এই স্ক্রুপটি খুললেই আমরা কিন্তু এখান থেকে আমরা যে এই মোটরটিকে আমরা দেখতে পাবো এবং এটাকে বাইর করব খুব সহজেই। তো ভিউয়ার্স, এটা কিন্তু খুবই সহজ, খুব সহজে রিপেয়ার করা যাবে একটি টেবিল ফ্যানকে। তো ভিউয়ার্স, এরকম কিন্তু আপনি নিজেই আপনার বাসা বাড়িতে করতে পারবেন। তো ভিউয়ার্স, আমাদের ভিডিওটি সম্পূর্ণ দেখুন, আর সম্পূর্ণ দেখার পরে কিন্তু আপনি শিখে যাবেন কিভাবে যে কোনো টেবিল ফ্যানকে আপনি রিপেয়ার করতে পারবেন খুব সুন্দরভাবে। তো আমরা এখানে খোলার পর দেখতে পাচ্ছি এখানে কিন্তু ভীষণ ময়লা জমে গেছে, একটা বাজে অবস্থা হয়ে গেছে এখানে। আর এটা কিন্তু জাম হয়ে যাওয়ার মূল কারণ হচ্ছে এখানে কিন্তু অনেক ময়লা আবর্জনা জমে গেছে। তো যার কারণে এখানে আমাদের মোটরটি একবারে জাম হয়ে গেছে, আর এখানে লাইন পাওয়ার পরে কিন্তু কিছুতেই ঘুরতেছে না। তো এবার আমরা দেখছি এখানে আমরা এই যে এই ফ্যানটিকে আমরা খুলবো সামনের দিক থেকে। তো আমরা দেখতে পাচ্ছি এখানে একটি গুণো পেঁচানো আছে, সেই গুণোটাকে খোলার পর কিন্তু আমরা ফ্যানটিকে এখান থেকে আউট করে দিয়েছি। আর আমাদের যে এখানে প্লাস্টিকের যে একটি বড় নাট, তো ভিউয়ার্স, এটাকে কিন্তু খুলতে হবে। খোলার পর সামনে যে জালিটি, এটা কিন্তু সম্পূর্ণ বাইরে হয়ে যাবে। তো ভিউয়ার্স, এখানে কিন্তু দেখতে পাচ্ছি আমরা আবারও এখানে দুটি স্ক্রু। তো ভিউয়ার্স, এই স্ক্রু দুটি কিন্তু খুললেই আমাদের যে মোটরটি, শুধু মোটরটি এখানে থেকে যাবে এবং সম্পূর্ণ বডিটি আলাদা হয়ে যাবে। তো ভিউয়ার্স, এখন দেখুন আমি মোটরটিকে দেখাচ্ছি। তো ভিউয়ার্স, মোটরটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু খুব ভালোই আছে এবং এখানে কিন্তু কোনো কয়েল কেটে যায়নি মোটরটি। তো ভিউয়ার্স, এরকম কিন্তু আপনারা হয়তো এটা ফেলে দিতে পারতেন, কিন্তু এটা কিন্তু দেখুন খুব সহজেই আপনারা এটা রিপেয়ার করে আপনাদের বাসা বাড়িতে আবার এটাকে চালাতে পারবেন। এবং এটা এবার যদি আমরা ঠিক করি, কিন্তু এটা আমাদের 2 বছরেও কোনো হবে না। তো ভিউয়ার্স, এটা দেখতে পাচ্ছি খুব জাম, আমরা প্লাস দিয়ে ঘোরাচ্ছি কিন্তু তারপরেও খুব জাম দেখাচ্ছে এটা। তো ভিউয়ার্স, এটার মূল কারণ হচ্ছে
হচ্ছে কিন্তু এটা একবারে যে এখানে ময়লা আবর্জনা অতিরিক্ত হয়ে গেছে, যার কারণে এটা জাম হয়ে গেছে। তো ভিউয়ার্স এটা দেখতে পাচ্ছি পিছনের অংশে এটা হাত দিয়ে কিন্তু ঘোরানো এটা খুবই একটি মুশকিল ব্যাপার হয়ে গেছে। তো ভিউয়ার্স এবার আমরা দেখতে পাচ্ছি এটা কি জাম। তো ভিউয়ার্স এটাকে যখন আমরা খুলবো, তো খোলার পরে দেখবো যে এখানে কি কারণে হচ্ছে। তো ভিউয়ার্স এখানে যে প্রথমে যে নাটগুলো লাগানো হচ্ছে, নাট বল্টু, তো ভিউয়ার্স হ্যালো ভিউয়ার্স, তো এখানে কিন্তু আমাদের যে চারদিকে যে 4টি স্ক্রু লাগানো আছে সেই স্ক্রুগুলোকে কিন্তু আমরা সুন্দরভাবে খুলবো। তো ভিউয়ার্স আমরা যখন একে একে 3টি স্ক্রু খুললাম, তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখন 2 নম্বর স্ক্রুটি খুলতেছি। তো ভিউয়ার্স এখানে স্ক্রুটা একটু ঢিলা দিয়ে কিন্তু হাত দিয়ে ঘোরালে কিন্তু আমাদের স্ক্রুটা বাইর হয়ে যাবে এবং এটা কিন্তু খুব সহজ, যা আপনি একটা টেস্টার অথবা স্টার দিয়ে করতে পারবেন। তো ভিউয়ার্স এখানে কিন্তু ফ্ল্যাট স্ক্রুড্রাইভার এখানে ব্যবহার করবেন না। তো ভিউয়ার্স এটা কিন্তু 3 ঘাটের। তো ভিউয়ার্স আমরা যখন একে একে এখানে 2টি স্ক্রু খুলে 3টি স্ক্রু খুলে ফেলছি, তো খোলার পর কিন্তু একটি কিছুতেই খুলতেছে না। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু একে একে কয়েক প্রকারের স্ক্রুড্রাইভার এখানে ব্যবহার করতেছি, তো কিন্তু এটি কিন্তু কোনোভাবেই খুলতেছে না। তো এটা যখন না খুলে তখন আমরা কি ব্যবস্থা নেব এর, হয়তো এটাকে আমরা এটাকে আমরা ডাং দিয়ে ভেঙে দিতে পারি। হ্যালো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে প্রায় 4টি হলে 5টি স্ক্রুড্রাইভার এখানে চেঞ্জ করলাম, তারপরে এটা খুলতেছে না। তো ভিউয়ার্স এটাকে যখন আমরা খুলবো একটি খুব সহজ পদ্ধতিতে, এরকম যদি অনেকগুলো নাট যদি অনেক প্যাচে টাইট হয়ে যায়, ঠিক আমরা এটাকে এরকম করে নেব এবং অন্য একটি ফ্ল্যাট স্ক্রুড্রাইভার দিয়ে আমরা সাইড থেকে এখানে হাতুড়ি দিয়ে যখন 2-1টা বাড়ি দিব, ঠিক তখনই কিন্তু আমাদের স্ক্রুটি এখানে একটি ঢিলা হয়ে যাবে। যখন এটা ঢিলা হয়ে যাবে 2-1টি বাড়ি খাওয়ার পরেই, তো ভিউয়ার্স যখন একটি আপনি সামান্য একটু স্টার দিয়ে একটু উল্টা দিকে ঘোরালে কিন্তু আমাদের এই স্ক্রুটি বাইর হয়ে যাবে। তো ভিউয়ার্স আমরা কিন্তু দেখতে পাচ্ছি এটা কিন্তু এখানে সরে গিয়েছে, একটু ঢিলা হয়েছে। তো এখন কিন্তু আমরা খুবই আলগাভাবে কিন্তু আমরা এই স্ক্রুটি এখান থেকে বাইর করে ফেলবো। তো ভিউয়ার্স এরকম স্ক্রু জাম হতে পারে, যেহেতু এটা একটি পুরাতন ফ্যান এবং নতুন ফ্যান। তো ভিউয়ার্স এই নতুন ফ্যানেই কিন্তু এটাই কিন্তু দীর্ঘদিন চলছিল, চলার পর কিন্তু ফেলে রাখা হয়েছিল, যার কারণে এরকম হয়ে গেছে। তো ভিউয়ার্স আমরা এটা পিছনের অংশ, এই অংশটির কারণে কিন্তু আমাদের যে ফ্যানটি লেফট সাইড এবং রাইট সাইডে দুই সাইডে বাতাস প্রদান করে থাকে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমরা এই ফ্যানটিকে যখন খুলতেছি, তো খোলার পর কিন্তু আমাদের এটা বুশগুলো জাম হয়ে থাকার কারণে কিন্তু যে আমাদের কয়েলের অংশটি, রোটর এবং স্টার্টর অংশগুলো আমরা কিন্তু আলাদা করতে খুব সহজে পারছি না। তো আমরা কিন্তু এখানে একটু হাতুড়ি দিয়ে কিন্তু একটু হালকা হালকা করে মার দিচ্ছি, তো যার কারণে এটা সহজে এটা খুলে আসতে পারে। তো সেটা কিন্তু বুশগুলো জাম হয়ে যাওয়ার কারণে কিন্তু এই সমস্যাটা এখানে দেখাচ্ছে। তো ভিউয়ার্স আমাদের পুরো ভিডিওটি দেখতে থাকুন, আর আমাদের ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দেবেন এবং আমাদের চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে এরকম বিভিন্ন রকমের ইলেকট্রনিক্সের কাজের ভিডিও আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার কাছে পৌঁছে যায়। তো ভিউয়ার্স এটা কিন্তু দেখতে পাচ্ছি আমরা এখানে ময়লা জমে গেছে, যার কারণে আমরা পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি এবং এখানে যে বুশগুলো জাম এখানে কিন্তু তেল দেওয়ার আগে কিন্তু যে আমরা ময়লাকে চোখে দেখতে পাচ্ছি সেটাকে আমরা বাইর করে ফেলছি। তো ভিউয়ার্স তারপরে যখন আমরা এখানে কেরোসিন দিলাম, কেরোসিন তেলেই কিন্তু এখানে দিতে হবে ভিউয়ার্স, যার কারণে এখানে ময়লাটা কেটে যাবে। কেটে গেলে কিন্তু আমাদের বুশগুলো কিন্তু এখানে সম্পূর্ণরূপে ফ্রি হয়ে যাবে। ভিউয়ার্স দেখতে পাচ্ছি এখানে কিন্তু আমরা হাত দিয়ে কিন্তু এখন খুব সহজে এই আমাদের স্টার্টর অংশটিকে আমরা এখানে ঘোরাতে পারছি। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুব সহজে আমরা কেরোসিন দিয়ে এই বুশটাকে আমরা ফ্রি করে নিয়েছি। তো এটা এবার আমরা যখন এখানে পুনরায় সিটিং করব এবং সব ময়লা আবর্জনা এখান থেকে পরিষ্কার করে দিব, তখনই কিন্তু এটা খুব সহজে আমাদের এই ফ্যানটি আবার আগের মতো নতুনের মতন হয়ে যাবে। তো ভিউয়ার্স এটার কোনো সন্দেহ নেই যে এটা ঠিক হবে না। তো আমরা যখন আবার এই ফ্যানটিকে আমরা সেটিং করতেছি, তো ভিউয়ার্স দেখুন এটা কিন্তু খুব সহজ। আমি এটাকে যেভাবে খুলতেছি এবং যেভাবে লাগাচ্ছি ঠিক এভাবেই আপনি যদি আপনার এই একটি ফ্যানকে নিয়ে এভাবে কাজ করেন, তাহলে কিন্তু আপনি একবার একটি ফ্যান নিয়ে কাজ করলে কিন্তু পরবর্তীতে আপনি যে কোনো ফ্যান নিয়ে কাজ করতে পারবেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছি কিন্তু আমি এটা আবার এখানে পুনরায় সেটিং করতেছি কীভাবে। তো ভিউয়ার্স এটা কিন্তু দেখতেই থাকবেন, আর ভিডিওটি না কেটে ভিডিওটি সম্পূর্ণ দেখলে কিন্তু আপনি আশা করি বুঝে যাবেন যে কিভাবে আপনি টেবিল ফ্যানকে রিপেয়ার করবেন। তো ভিউয়ার্স এটা কিন্তু খুবই সহজ, যা আপনি করতে পারবেন। এখন আমরা দেখতে পাচ্ছি বুশগুলো কিন্তু আমাদের ফ্রি হয়ে গেছে, তো এটার কোনো সমস্যা নেই। তো আমরা এখন স্ক্রুগুলো লাগাই দেবো। তো ভিউয়ার্স আমরা কিন্তু আমরা এটা চেক করার জন্য প্রথমে কিন্তু আমরা দুই সাইডে 2টি স্ক্রু লাগাবো। তো ভিউয়ার্স এটা যখন দুই সাইডে 2টি স্ক্রু লাগাবো,
তখন আমরা কিন্তু এটাকে চেক করবো। তো ভিউয়ার্স আমরা এটা চলবে কি চলবে না তার জন্য একটি আমরা টেপ লাগাই দিচ্ছি। তো ভিউয়ার্স আমি যখন পিছনের অংশ সিরিজ কানেকশন দিলাম তখন দেখতে পাচ্ছি আমাদের মোটরটি ঘুরতেছে খুব সুন্দরভাবে। তো ভিউয়ার্স আমাদের মোটরটি কিন্তু এখানে সম্পূর্ণরূপে চালু হয়ে গেছে। তো ভিউয়ার্স আমরা এখন এটাকে পুনরায় সিটিং করে নেব খুব সুন্দরভাবে। তো ভিউয়ার্স আমাদের ভিডিওটি কিন্তু অবশ্যই লাইক দেবেন, আমি একটি খুব সুন্দর ভিডিও আপনাদের জন্য নিয়ে এসেছি। তো ভিউয়ার্স আমরা কিন্তু যে পিছনের অংশ এই অংশটি কিন্তু লেফট সাইডে রাইট সাইডে আমাদের বাতাস দিয়ে থাকি, এই অংশটিকে আমরা পরিষ্কার করব। তো ভিউয়ার্স এটা কিন্তু আগেই কিন্তু এটা চলতো না, তো এটা জাম হয়ে গেছিলো। তো ভিউয়ার্স আমরা কিন্তু এটা খুলছিলাম, খুলে পরিষ্কার করে নিয়েছি। তো ভিউয়ার্স এটা কিন্তু খোলা পরিষ্কার করা খুবই সহজ। আপনি উপরে দিকে দুইটি স্ক্রু দেখতে পারবেন, স্ক্রু দুটি খুললেই আপনি এখানে পেনিয়াম দেখতে পারবেন। পেনিয়ামগুলোতে একটু তেল তুল দিলেই কিন্তু এখানে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাবে এবং ফ্রি হয়ে যাবে। তো এবার দেখতে পাচ্ছি এটা এই যে পাতিটি, লোহার পাতিটি, এই পাতিটি কিন্তু এখানে আমাদের যে কানেকশন করে দিতে হবে। এখানে যদি আমরা বসাই না দেই এই পাতিটি স্ক্রু দিয়ে, তো ভিউয়ার্স আমরা কিন্তু আমাদের ফ্যানটি কিন্তু লেফট সাইড রাইট সাইড হবে না, যার কারণে আমরা স্ক্রু দিয়ে যে এখানে অংশটি দেখতে পাচ্ছি স্ক্রুপের ঘাট এবং এই পাতিটি বসানো ছিল এখানে অবশ্য পূর্বেই, সেই স্থানে কিন্তু আমরা ওই পাতিটি এখানে স্ক্রু দিয়ে বসাই দেবো। তো এবার এই পাতিটি বসানোর সময় আপনারা একটি খেয়াল করবেন যাতে এই স্ক্রুপটি পুরোপুরি সম্পূর্ণরূপে টাইট না হয়ে যায়। এটা যদি সম্পূর্ণরূপে টাইট হয়ে যায় তাহলে আপনাদের ফ্যানটি কিন্তু লেফট সাইড রাইট সাইড হবে না অথবা ডাইনে বামে যাবে না। তো এবার সেটা কিন্তু একটু হালকা করে ঢিলে রাখতে হবে, যার কারণে আমাদের পাতিটিও যাতে ঘোরাঘুরি করতে পারে। তো ভিউয়ার্স এটা কিন্তু সেটিং হয়ে গেছে। এখন আমরা যে পিছন যে অংশগুলো খুলে ফেলছিলাম আমাদের এই মোটরের বডির অংশগুলো, সেই অংশগুলো কিন্তু আমরা একের পর এক এখানে খুব সুন্দরভাবে লাগিয়ে নিব। তো ভিউয়ার্স এগুলো কিন্তু লাগিয়ে নেওয়ার জন্য আপনি পূর্বে এটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিতে পারবেন। তো ভিউয়ার্স এটা যখন আমরা বডিগুলো খুলেছিলাম সেগুলো হয়তো আমরা এখানে সাবান দিয়ে পরিষ্কার করে নিতে পারবো, সার্ফ এক্সেল দিয়ে। তো ভিউয়ার্স দেখুন আমি কিন্তু এগুলো পরিষ্কার করে নিয়ে সেরকমভাবে শুধু মুছে নিয়েছি। তো এটাকে কিভাবে সেটিং করতেছি, তো ভিউয়ার্স এটাকে আমরা যেভাবে খুলেছিলাম ঠিক সেভাবেই আমরা এটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেব। তো দেখতে পাচ্ছি আমরা কিন্তু এই যে পিছনে যে একটি স্ক্রু, সেই একটি স্ক্রুপে কিন্তু এখানে ব্যবহার হয়েছে এই আমাদের মোটরের যে পিছনের অংশটিকে খোলানোর জন্য। তো ওটাই শুধু আমরা খুলবো আর এটাকে লাগাবো। তো বেশ দেখুন এটা কিন্তু সম্পূর্ণরূপে ফ্রি হয়ে গেছে। আমাদের মোটরটি হাত দিয়ে ঘোরালে কিন্তু রানিং অবস্থায় ঘুরতেছে। তো বেশ এবার আমরা পিছনে যে সুইচিং অংশটি, সেই সুইচিং অংশটি আমরা দেখবো। কিন্তু এটা আমি কিন্তু এখানে অনেক চেষ্টা করছি। ভিউয়ার্স এটা কিন্তু ভিতরে পর্যন্ত এখানে জাম হয়ে গেছে, তো জং লেগে গেছে, মরিচা ধরেছে। তো যার কারণে কিন্তু এটা হয়তো আমাদের এখানে সম্পূর্ণরূপে কার্যকরী না হতে পারে। শুধু আমরা এটাকে পরিষ্কার করে একটু হালকা করে আমরা এই স্থানে সেটিং করে দিব। তো ভিউয়ার্স এটা কিন্তু সেটিং করে দিব, কিন্তু আমরা এই যে সুইচ বোর্ডের মধ্যে এখানে কিন্তু আমরা কোনো কানেকশান রাখবো না। তো ভিউয়ার্স আমরা যখন এখানে কানেকশন করতেছি, তো ভিউয়ার্স আমরা কিন্তু ওখানে মোটরটি ঘুরতেছে কানেকশন করার পর। তো আমরা দেখতে পাচ্ছি যে 3টি তার ওই সাইডে আর আমাদের যে একটি সুইচের মধ্যে তার প্রবেশ করা আছে। তো ভিউয়ার্স সেটা কিন্তু আমরা দেখে নিলাম। আর প্রথমে যে আমাদের একটি প্রয়োজন যে লাইন কট, তো ভিউয়ার্স যেখানে যে লাইন কটটি ব্যবহার করা হয়েছে সেটি ঠিক আছে কিনা সেটি আমাদেরকে আগে চেক করতে হবে। তো আমরা যখন এই লাইন কটটিকে সিরিজ বোর্ড দিয়ে চেক করলাম, তো ভিউয়ার্স এখানে কিন্তু আমাদের সিরিজ বাতিটি কোনোভাবেই জ্বলেনি। তো আমাদের এই যে এই লাইন কটটি কিন্তু এটা খারাপ ছিল। তো ভিউয়ার্স যখন আমরা কটটিকে ফেলে দিলাম, কটটিকে ফেলে দেওয়ার পর যখন আমরা তারটিকে চেক করলাম, তো ভিউয়ার্স কটটি ফেলে দিলে কিন্তু আমাদের তারটি এখান থেকে ঠিক আছে। তো ভিউয়ার্স আমরা কিন্তু ওই কটটির মধ্যে একটি আমরা টুপিন লাগাই নেবো। আর এখানে যে দেখতে পাচ্ছি আমরা সুইচটি এখানে লাগাইছি, কিন্তু সুইচটি লাগানোর পরও কিন্তু এখান থেকে আমরা যে তারগুলো আছে সেই তারগুলোকে কিন্তু আমরা কাটবো। কাটার পর যে এখানে 3টি তার আছে এবং যে একটি ফেস তার, এই 4টি তার, এই 4টি তার কিন্তু আমরা এখানে অ্যাডজাস্ট করে দেবো। তো ভিউয়ার্স এখানে আমরা সুইচের মধ্যে কোনো কানেকশনে রাখতেছি না, তো আমরা এখানে 3টি তার অ্যাডজাস্ট করে নিলাম। আর এখানে যে আমাদের ফেস তার, সেই ফেস তার দিয়ে এখানে আমরা পেঁচাই দিলাম। তো ভিউয়ার্স এখানে মোট 4টি তার অ্যাডজাস্ট হয়ে গেল। এবার আমরা এটাকে সুন্দরভাবে টেপ লাগাই দেবো। সুন্দরভাবে টেপ লাগাই দেওয়ার পরে কিন্তু আমাদের এখানে খুব সুন্দরভাবে আমাদের ফ্যানটি সেটিং হয়ে গেছে। আমরা যে এখানে পিছনের যে পিছনের বডিটি লাগাই দেবো। তো ভিউয়ার্স আপনারা অনেক সময় ধরে অপেক্ষা করতেছেন যে কখন এই ফ্যানটি ঠিক হবে। তো ভিউয়ার্স এই ফ্যানটি কিন্তু আমাদের ঠিক অল্প সময়ের মধ্যে ঠিক হয়ে গেছে। তো ভিউয়ার্স দেখুন আমি কিন্তু এই ফ্যানটি আপনাদেরকে খুব সুন্দরভাবে এবং খুব ভালোভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি এবং কিভাবে কি করবেন যে এই ফ্যানটিকে খোলানোর এবং রিপেয়ার করা এবং লাগানো। তো ভিউয়ার্স এটা কিন্তু খুবই সহজ, যা আপনি আপনার ফ্যান অথবা
মোটর কিন্তু কীভাবে রিপেয়ার করতে হয়তো বুঝে গেছেন। তো ভিউয়ার্স অনেক সময় কিন্তু আমাদের ফ্যানগুলো সম্পূর্ণরূপে নষ্ট হয়ে যায় না। তো ভিউয়ার্স এটা কিন্তু আমি যখন পুনরায় সেটিং করে নিলাম, তো সেটিং করে নেওয়ার পর আপনাদেরকে দেখাচ্ছি। তো ভিউয়ার্স আমরা দেখতে পাচ্ছি এখানে মোটরটি কিন্তু খুব সুন্দরভাবে চলতেছে। তো ভিউয়ার্স দেখুন আমাদের মোটরটি কি সুন্দরভাবে চলতেছে। তো ভিউয়ার্স আমরা দেখতে পাচ্ছি আমাদের মোটরটি লেফট সাইডে, রাইট সাইড এবং দুই সাইডে যাওয়া আসা করতেছে। আবার আমরা যদি পিছনে যে অংশটি আছে সেই অংশটিকে যদি আমরা ভাসাই দিই তাহলে কিন্তু আমাদের এখানে মাঝখানেই থেকে যাবে ফ্যানটি। তো ভিউয়ার্স আমরা এখন এই জালিগুলো লাগাচ্ছি। তো ভিউয়ার্স দেখুন এখানে কিন্তু শুধু পিছনের জালিটি আছে এই ফ্যানের মধ্যে। তো ভিউয়ার্স আমরা কিন্তু একে একে কিন্তু আমরা যে এখানে যে কয়টি জিনিস ছিল যেগুলো আমরা খোলাইছিলাম ঠিক সেগুলো আমরা এখানে লাগাই দেবো। তো ভিউয়ার্স দেখুন এই ফ্যানটিকে আমরা এখানে চাপ দিলাম, দেওয়ার পর দেখতে পাচ্ছি আমাদের ফ্যানটি কিন্তু রানিং অবস্থায় ঘুরতেছে। তো ভিউয়ার্স আমরা যখন এখানে সিরিজ লাইন কানেকশন দিচ্ছি তো ভিউয়ার্স দেখতে পাচ্ছি কিন্তু আমাদের ফ্যানটি কিন্তু এখানে আশা করি খুব সুন্দরভাবে ঘুরবে। তো ভিউয়ার্স এখানে কিন্তু খুব সুন্দরই ঘুরতেছে এবং খুব সুন্দর একটি ঠান্ডা বাতাস দিচ্ছে। তো ভিউয়ার্স দেখুন আমাদের এই ফ্যানটি কিন্তু খুবই সুন্দর আর আমরা খুব সুন্দরভাবে রিপেয়ার করেছি, যার কারণে এখানে কিন্তু আমরা খুব সুন্দরভাবে বাতাস পাচ্ছি। তো ভিউয়ার্স এই ফ্যানটি চলতেছে খুব সুন্দরভাবে, কিন্তু এখানে কোনো সাউন্ড অথবা কোনো শব্দ নেই। তো ভিউয়ার্স এটা কিন্তু খুব সুন্দরভাবে আমরা করেছি, যার কারণে এই ফ্যানটি থেকে আমরা কিন্তু কোনো রকমের অথবা শ্যানচ্যানি চনচানি শব্দ আমরা পাচ্ছি না। তো এটা খুব সুন্দরভাবে চলতেছে সাঁই সাঁই করে, আর যার কোনো শব্দই নেই। তো ভিউয়ার্স দেখুন আপনিও একটি বাতাস খেয়ে নেন যে আমাদের ফ্যানটি ঠিক হয়ে গেছে। তো ভিউয়ার্স এরকম পরে থাকা এবং পুরাতন ফ্যান সম্পূর্ণরূপে নষ্ট না হয়ে থাকে তো ভিউয়ার্স এটা কিন্তু আপনি ঠিক সুন্দরভাবে রিপেয়ার করে কিন্তু আপনি আপনার বাড়িতে এটাকে নিজেই ঘরে বসে রিপেয়ার করবেন, এবং এটারে কোনো যদি আপনার সিরিজ কানেকশন না থাকে তারপরে কিন্তু আপনি এটা করতে পারবেন। তো ভিউয়ার্স আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।